হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। হোপ ইউ অল আর ডুইং গ্রেট। তো আজকে আমার মেনুতে রয়েছে ভাত, পাবদা মাছের কালিয়া, এখানে রয়েছে চিংড়ি ভাপা, করলা মাছের ঝাল, গাছপাঠা মানে এঁচোড়ের তরকারি, এখানে রয়েছে পুঁই শাক, উচ্ছে, সব রকম সবজি দিয়ে একটা তেঁতোর তরকারি, আর এখানে রয়েছে আমের টক আর লঙ্কা। চলো ভিডিওটা শুরু করা যাক। আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করে নিও।